বৃষ্টিতে অ্যাডিনিয়াম যেভাবে আপনাদের সারপ্রাইজ দিবে, এভাবে কাত হয়ে, চিত হয়ে, প্যাকেটে পানি জমিয়ে, এরকম প্যাকেট ফাটিয়ে, দেখুন এইটা আরও বেশি ফাটছে, নিচে কর্ডেক্স দেখা যাচ্ছে। এর যা অবস্থা, এর তো এখনই রিপোর্ট লাগবে। ফুল ঝরিয়ে দিয়ে, পচে গিয়ে, পুরো গাছ জুড়ে ফলে ভরিয়ে দিয়ে, এতে অনেকগুলো বীজ হবে। আর সবশেষে সবুজ পাতায় ভরিয়ে দিয়ে।